গোপীটা বলে, দেখ দেখ সখী, দেখ আমাদের প্রাণনাথের বেশভূষা দেখ, কি অপরূপ সুন্দর তার বেশভূষা। পরনে পীতাম্বর বস্ত্র, গলায় বজন্তী ফুলের মালা, মাথায় চূড়া, কর্ণে কুণ্ডল, মুক্তের মতো দাগ, হাতে বাঁশি, চরণে নুপুর। কি সুন্দর তার চলন, কি সুন্দর বলন, সব সুন্দর তার চলন সুন্দর, বলন সুন্দর, হাসি সুন্দর, সব সুন্দর। তাই তো সেই শ্যাম সুন্দর, তার সব সুন্দর। দেখ দেখ কি সুন্দর। বরহা পিয়াং নট বড় বহু কর্ণ কর্ণি জনাম বিপ্র দশক কনক কোশিপাং বৈজন্তাং তম চমল্লম রন্ধান বেনুরু অধরু সুদয়া পুরয়ান গোপবিন্দে বৃন্দারণ্যং শবদ রমণং প্রাবিশদ গীত কীর্তি। কি মধুময় চাউনি, কি মাধুর্য মণ্ডিত নয়ন, কি অপরূপ তার সৌন্দর্য। গোপীরা সারাক্ষণ ধরে গোপালের কথা চিন্তা করে, সারাক্ষণ ধরে গোবিন্দের কথা চিন্তা করে। সকাল থেকে রাত পর্যন্ত গোপীদের একটাই চিন্তা, কেমন করে আমাদের পরাণ বধূর সুখ হবে, কেমন করে আমাদের পরাণ বধূ ভালো থাকবে, কেমন করে আমাদের পরাণ বধূ কে আমরা ভালো রাখবো। যখন হেঁটে যেত গোবিন্দ গোপাল, যখন হেঁটে যেত বৃন্দাবনের পথে, তখন তারা অস্ত্র বর্ষণ করত কুঞ্জে বসে। না জানি গোলাপের পাপড়ি থেকে কোমল ওই চরণে নিচে কাপড় নড়ি পড়ে না জানি আমাদের পরাণবধূ কত ব্যথা পায়। তাই ব্রজগোপীরা কি করে, তাদের দুই বক্ষ পয়ধর স্তন যুগল পেতে দেয় ওই রাঙা চরণে, বলে দেখো আমাদের হৃদয় তো পাষাণ সম, হে প্রাণনাথ, হে প্রাণপৃষ্ঠ, হে প্রাণবধূ, হে ব্রজনাথ, হে ব্রজবিহারী, হে আরতিহারী, আমাদের এ দেহ তো পাষাণ সম। না জানি তোমার চরণ যুগলকে আমরা যখন দুই বক্ষ পয়ধরে ধারণ করি, না জানি তুমি কত ব্যথা পাও। তাই ব্রজগোপীরা এমন ভাবে তারা প্রাণ গোবিন্দকে ভালোবাসতেন।